আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাইক ব্লগার্সের পক্ষ থেকে সবাইকে জানানো হচ্ছে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো চলে আসলাম আজকে আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি থাকবে আপনার বাইকের ইঞ্জিন অতিরিক্ত পরিমাণ হিট হচ্ছে কেন, এক নম্বর বিষয়। দ্বিতীয় নম্বর বিষয়, বাইকের ভাইব্রেশন প্রবলেম। তৃতীয় নম্বর বিষয়, আপনার বাইকটি 1 ঘন্টা ঠান্ডা হয়ে গেলে লক করতেছে। চতুর্থ নম্বর বিষয়, ইঞ্জিনের সাউন্ড খারাপ। পঞ্চম নাম্বার বিষয় হলো যেটা আমরা বরাবর করে আসতেছি এখন, মডিফাই টপ স্পিড বাড়ানোর বিষয়টা। তো এই বাইকটি দিয়ে আমি 5টা বিষয় আপনাদেরকে সমাধান দেবো ইনশাআল্লাহ। তো চলুন আমরা ভিডিওতে চলে যাই। তো টিভিএস ব্র্যান্ডের বাইকের সর্বপ্রথম আমাদের যে কাজটা করতে হবে, আমি বরাবর প্রতিটা ভিডিওতেই বলি, সেকেন্ডারি এয়ার ইঞ্জেকশনের যে স্টার নাট দুটো আছে, বা আমরা অনেকেই এভি ভাল্ব বলি, কেউ বলি এসি পাম্প, এই যে এটার নাট দুইটা, স্টার নাট দুটো লুজ দিয়ে এখানে জমে থাকা তেলটা বাইর করে দিবেন। এই তেলটা বাইর করে না দিলে কি হয় আমি বলি, বাইক যখন আপনি চালাবেন, এই যে দেখেন যে তেলটা পড়তেছে, বাইক যখন আপনি চালাবেন ওই সময় মনে হবে যে ভাল্ব ক্লিয়ারেন্স না থাকলে বা ভাল্ব নষ্ট হলে যেরকমটা হয়, এটা ক্যাট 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 একটা সাউন্ড করে। আমরা মনে করি যে ডাইমেনশন বা টেপেট বা ভাল্ব ক্লিয়ারেন্সটা ঠিক নেই। এই ভুলের কারণে কিন্তু আমরা অনেকেই ভাল্ব ক্লিয়ারেন্সটা কমে দেই বা টাইট করে দেই। এটা কিন্তু একটা মোস্ট কারণ। তারপরে যে বিষয়গুলো, এগুলো গুরুত্বপূর্ণ বিষয়, তো ভিডিওটি আপনারা দেখতেই থাকুন। সর্বপ্রথম বিষয়, টিভিএস মেট্রো বা মেট্রো প্লাস বাইকের সঠিকভাবে ট্যাপেট ক্লিয়ারেন্স করতে হবে। কেন সঠিকভাবে ট্যাপেট ক্লিয়ারেন্স করবেন আমি বলি, এই বাইকটির একটু হিট হয়ে গেলে ইঞ্জিন থেকে হালকা ঝিঝঝিঝ সাউন্ড আসে, অনেক সময় টিক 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 সাউন্ড আসে। আপনার নতুন বাইকেরও আসতে পারে, পুরাতন বাইকেরও আসতে পারে। তো এটার জন্য যদি আপনি বেশি পরিমাণে ট্যাপেট টাইট দেন বা আপনার ডাইমেনশন অতিরিক্ত পরিমাণে টাইট দেন, তাহলে আপনার ইঞ্জিন অতিরিক্ত হিট হবে। মেট্রো প্লাস বা মেট্রো ইএস বাইকটি আছে, এই বাইকটাতে আপনার অটো লিফটেড, এটা অটোমেটিক ডাইমেনশন লুজ হলে অটোমেটিক সে টাইট করে দিবে। একটা সময় যায় যখন ডাইমেনশন একদম লুজ হয়ে যাবে বা নষ্ট হবে, শুধু ডাইমেনশন পরিবর্তন করতে হবে। তো ইনটেক ভ্যালভ দিতে হবে 0.06 mm এবং এক্সস্ট ভ্যালভ দিতে হবে 0.08 mm। এখানে আরেকটা বিষয়, তো আমার এর কয়েকদিন আগে একটা ভিডিও পাবলিশ করা ছিল, এই যে আপনাদের ইঞ্জিন অতিরিক্ত হিট হওয়ার আরেকটা মূল কারণ হলো এই যে ইঞ্জিনের যে গ্যাস পাইপটি আছে, এই গ্যাস পাইপটি এই রেকটিফায়ার রেগুলেটর বা আরআর ইউনিট দিয়ে কিন্তু চাপা থাকে। এক কথায় এই পাইপটি এভাবে ফ্রি আছে কিনা চেক করবেন। এটা সমাধান আমি করে দিয়েছি, কারণ ভিডিওটি অনেক লং হয়ে যাবে। দেখবেন যে জাম হয়ে আছে কিনা বা ভাঁজ হয়ে আছে কিনা, যদি থাকে তাহলে আপনার ইঞ্জিন অতিরিক্ত হিট হবে, আর অতিরিক্ত হিট হলেই আপনার সাউন্ড খারাপ হয়ে যাবে। আর ইঞ্জিনের যে ঝিরঝিরি সাউন্ডটা আছে, আপনি চালাইতে থাকেন সঠিকভাবে টেপের ক্লিয়ারেন্স রেখে, একটা সময় 2-4-5 হাজার কিলো চলার পর এই সাউন্ডটা অটোমেটিকলি আপনার বন্ধ হয়ে যাবে। তো এখন টেপের ক্লিয়ারেন্স আমরা ওকে করবো। একটা দিচ্ছি 0.06 mm। আপনার এক্সস্ট ভালভের মাপটাও আমরা ঠিক পাচ্ছি না। এখানে আরেকটা বিষয়, এই এয়ার ফিল্টার যখন আমরা পরিষ্কার করব, ওই সময় টিভিএস মেট্রো বা মেট্রো প্লাস বা অ্যাপাচি 150 যে ওল্ড মডেল বাইকগুলো আছে, এখানে কিন্তু হেডের উপরে সাইড ফিল্টার দেওয়া আছে। তো এগুলো আমরা ওয়াশ করে দিব। তো অবশ্যই 1000 কিলোমিটার পর পর এই দুটো আপনারা পরিষ্কার করবেন। স্পার্ক প্লাগ পরিষ্কার করবেন, স্পার্ক প্লাগের গ্যাপ রাখবেন 7 থেকে 9 mm এর মধ্যে। আর এয়ার ফিল্টার, সাই ফিল্টার, স্পার্ক প্লাগ পরিবর্তন করতে হবে 12,000 কিলোমিটার পর পর। তো এখন তৃতীয় নম্বর কারণ, এক নম্বর কারণ ছিল আপনার টেপেট ক্লিয়ারেন্স বা ডাইমেনশনের বিষয়ে, দ্বিতীয় কারণটা দেখাইলাম আমি আপনার এই যে ইঞ্জিন গ্যাস পাইপটা যদি জ্যাম থাকে তাহলে ইঞ্জিন অতিরিক্ত হিট হবে। এখন তৃতীয় নম্বর বিষয়টা যেটা আসে, আপনার বাইকটি বারবার স্টার্ট বন্ধ হয়ে যাচ্ছে বা আপনার আরপিএম সেট হচ্ছে না, ইঞ্জিন অতিরিক্ত হিট হচ্ছে। এই ম্যাক্সিমাম বাইকের একটা সমস্যা, ঠান্ডা হয়ে গেলে 1 ঘন্টা 1.5 ঘন্টা বা 2 ঘন্টা একটু ঠান্ডা থাকলে আপনার ঘন ঘন চোখ করতে হবে, অনেকক্ষণ অ্যাক্সেলারেশন ধরে আপনার হিট করে নিতে হয়। তা আপনারা একটা জিনিস দেখুন, যে একটি বাইক দাঁড়ে রাখে বেশি থতল দেওয়াটাও কিন্তু ঠিক না। রিং পিস্টনের উপর কিন্তু প্রচুর পরিমাণ চাপ থাকে, তখন তো এমনিই ইঞ্জিনটা আপনার ঠান্ডা থাকে, পুরো ইঞ্জিন অয়েলটা নিচে চলে আসে। এখন বিষয়টা হলো যেটা, আপনি শুরুতেই যদি থ্রোটল 2-4-5-7 মিনিট দিয়ে ইঞ্জিন অতিরিক্ত পরিমাণে হিট করা লাগে, তাহলে তো এমনিই তো আপনার শুরুতে ইঞ্জিনটা অতিরিক্ত হিট হয়ে যাচ্ছে। এখন এখানে আমাদেরকে যে কাজটা করতে হবে, 1 নম্বর বিষয় হলো আপনার এই চোখ কেবলের ফ্রি হুইলে ঠিক আছে কিনা চেক রাখতে হবে, চোখ কেবলের। তারপরে আপনার যদি নতুন বাইক হয়ে যায়, এই যে কার্বোরেটরের ম্যানিফোল্ডের 8 নম্বর নাটগুলো আপনাদের বাইকে ট্রাই করে দেখবেন যে এই নাটগুলো কিন্তু আপনার লুজ হয়ে গেছে, এই নাটগুলো টাইট দিতে হবে। দেওয়ার পরে এখন যেহেতু শীতের সময় আসতেছে, এখন আমাদেরকে যে কাজটা করতে হবে কার্বোরেটরের পিস্টন পিন। টিভিএস মেট্রো বাইকের কার্বোরেটরের পিস্টন পিন অরিজিনাল থাকে ওপরের দিকে। তো আমরা আসলে অনেকেই মনে করি যে এটা আসলে উপরের দিকে থাকাটা মনে হয় ভেজাল, তো না, এটা আসলে কোম্পানি এভাবেই সেট করে দিয়েছে। তো এখানে বিষয়টা যেটা, আপনার বাইকের যদি তেল মাইলেজ ভালো থাকে
ভালো পান, দেখা গেল যে বাইকটা আপনার লক করতেছে বা অনেকক্ষণ ধরে হিট করা লাগতেছে, একটি বিরক্তিকর বিষয়, তাহলে আমাদেরকে যে কাজটা করতে হবে, এই যে দেখেন যেটা একদম আপনার উপরের দিকে দেওয়া আছে, তো এখন আমরা এটা উপর থেকে 1 ঘাট নিচে দিব। এই 1 ঘাট নিচে দিলে হতে পারে আপনার 2-4-5 কিলোমিটার তেলটা মানে মাইলেজটা কম পেতে পারেন, নাও পেতে পারেন। কেন পাবেন, কেন এই কথাটা বললাম, সেটার কারণ হলো আপনার বাইকটি যদি শুরুতেই যদি 2-4-5 মিনিট ধরে যদি হিট করা লাগে, বাইক তো আর হাওয়া খেয়া চলে না, তেল তো খায়, আমার কথা বুঝি যান। তো এই কাজটা করার পরে যদি আপনার বেশি পরিমাণে হিট করা না লাগে, আপনার বাইকটি যদি সুন্দরভাবে চলে, সেক্ষেত্রে দেখা গেল যে আমার মনে হয় সমানই থাকে, তারপরও দেখা গেল 2-4-5 কিলো কম বেশি হতে পারে। এখন আপনারা ডিসিশন নেবেন যে আসলে আপনার বাইকটি এই যে একটা বিরক্তিকর কাজ বা হিট বারবার করা বা ইঞ্জিন একটু ঠান্ডা হলে আপনার আরপিএম ছেড়ে দেওয়া, এই সমস্যাটা থাকবে, নাকি আপনারা তেল মাইলেজটা ভালো নেবেন। তো এটার কাজ করার সঙ্গে সঙ্গে তেলটা ভালোভাবে অ্যাকুরেট করতে হবে, আর তেলটা ভালোভাবে অ্যাকুরেট করলেই মানে অ্যাকুরেটভাবে করলেই আশা করি আপনার আরপিএম কিন্তু বারবার বন্ধ হবে না। কারণ টিভিএস মেট্রো প্লাসের একটা জন্মগত সমস্যা আমি মনে করি, অ্যাক্সেলেটর ছেড়ে দিলে বা হুটহাট করে বাইকটি স্টার্ট বন্ধ হয়ে যায়। তো এখানে বিষয়ে এই ভিডিওর মধ্যে যে বিষয়গুলো বলা থাকবে, এই বিষয়গুলো যদি আপনারা মাথায় রাখেন, তাহলে আশা করি এই সমস্যা আপনাদের থাকবে না। তো এখন আমাদের 3য় নাম্বার বিষয়টা শেষ হলো। 4র্থ নাম্বার বিষয় হলো বাইকের ভাইব্রেশন। ইঞ্জিনের যতগুলো নাট বোল্ট আছে বা মাউন্ট আছে, এগুলো টাইট দিয়ে দিবেন। দেওয়ার পরে মানে A to Z সবগুলো টাইট দেবেন, সুইনামের নাটটাও টাইট দেবেন। দেওয়ার পরে যদি আপনার বাইকের ভাইব্রেশনটা বেশি থাকে, সেক্ষেত্রে এই ইঞ্জিনের যে নাটগুলো আছে এক্সেল বোল্ট, এগুলো খুলে নিয়ে ফ্লাড ওয়াশার দিবেন 2 দিকে। কারণ অনেক সময় এই চেসিসটা চেপে গেলে পেছে আপনার কিন্তু আপনার দেখা গেল আপনার ঠেকে যাওয়ার কারণে এখানে মাঝখানে ফলস থাকে, এরকমটা আমি অনেক পেয়েছি। আপনারা 2 সাইডে ফ্লাড ওয়াশার দিয়ে দিবেন, তাহলে আপনার ভাইব্রেশন থাকবে না। শুধু যে ইঞ্জিনের নাট লুজ হলেই ভাইব্রেশন থাকে এমনটা না, আপনার ট্রাফিক ক্লিয়ারেন্স সঠিকভাবে না থাকলে ভাইব্রেশন হবে। তেল যদি অ্যাডজাস্ট না থাকে, দেখা গেল আপনি বাইক চালাচ্ছেন, বাইকটা ধাক্কাচ্ছে, এটাও কিন্তু একটা ভাইব্রেশনের কারণ। আপনার চেন যদি অতিরিক্ত পরিমাণের টাইট থাকে, সেটাও একটি কারণ। এবং সামনের পেছনের টায়ার প্রেশারটাও আপনাদেরকে ঠিকভাবে রাখতে হবে। যেমন পেছনে দিবেন 35 PSI এবং সামনে দিবেন 25 PSI। আপনি একটু কম বেশি বা মানে এক কথায় বাড়াই নিতে পারবেন যদি আপনি সবসময় পিলিয়ন নিয়ে রাইড করেন। তো আশা করি বুঝতে পারছেন। তো এখন 5ম নম্বরের বিষয়টা হলো যেটা আমাদের টপ স্পিড বাড়াতে গেলে স্পকেটটা মডিফাই করতে হবে। তো এখন আমরা স্পকেটটা মডিফাই করে দেখব যে আসলে কতটুকু লিঙ্ক প্লাস বা মাইনাস করা লাগে। স্পকেটটা যখন আমরা মডিফাই করব, তার আগে পেছনের চেনটা বা ড্রাইভ চেনটা লুজ দিয়ে চাকাটা সামনের দিকে আগাই দিতে হবে। তো এটার অরিজিনালে থাকে আপনার 14 দাঁতের স্পকেট। তো এখন আমরা এটা 15টি লাগাবো, মানে 15 দাঁতের স্পকেট। এই যে এটি হলো আপনার 15 দাঁতের স্পকেট, আর অরিজিনালটা হলো আপনার 14টি, মানে 14 দাঁতের স্পকেট। তো ভিউয়ার্স, এখানে এই বিষয়টা হলো যেটা আপনার এক্সট্রা কোনো চেনের পোর ইউজ করা লাগবে না, বা কোনো লিঙ্ক শর্ট বা প্লাস করতে হবে না। স্টক যে চেনটা আপনার থাকবে, ওই চেনটাই আপনার থাকবে। শুধু জাস্ট পালসার 35 বাইকের একটা সামনের ফ্রন্ট স্পকেট নেবেন। এটা মার্কেটে এক এক জায়গায় এক এক কোম্পানি পাওয়া যায়, 150 থেকে 100 টাকার মধ্যে আশা করি হয়ে যাবে। আর অরিজিনাল যে স্পকেটের যে লকটা, এই অরিজিনাল লকটা কিন্তু এই বাইকটাতে মিলবে, বা স্টকটাই আপনার এখানে সেটিং হয়ে যাবে। আর একটা বিষয়, 300 কিলোমিটার পর খুলে এই অংশটা আপনারা পরিষ্কার করে দিবেন। আর স্পকেট শেপে বা স্পকেটের সঙ্গে একটু কাঁচা ইঞ্জিন অয়েল দিয়ে দিবেন, তাহলে এখান থেকে আসা শেষেরি বা শেষেরি সাউন্ডটা থাকবে না। আর আপনারা চেন যখন অ্যাডজাস্ট করবেন, এখানে যত পয়েন্ট থাকবে অপর দিকেও অত পয়েন্ট রাখার চেষ্টা করবেন। একটু কম বেশি হলেই আপনার ড্রাম এবং চেনটা দ্রুত নষ্ট হয়ে যাবে বাঁকা থাকার কারণে। আপনার 1000 কিলোমিটার পর আপনার ব্যাটারির অ্যাসিডের লেভেলটা ঠিক আছে কিনা এটা চেক করতে হবে। লোয়ার লেভেল পর্যন্ত যদি আপনার ডাউন হয়ে যায়, অবশ্যই পানি দিতে হবে। ডিস্টিল ওয়াটার যেটা, ওটা ইউজ করতে হবে। আপার লেভেল উদ্দে দিলে আপনার এখান থেকে ওভারফ্লো হবে, এই বিষয়টা মাথায় রাখবেন। এই যে দেখেন যে টার্মিনালটা আপনার নষ্ট হয়ে গেছে, এটা যাওয়ার কারণ হলো আমরা ঠিকভাবে হয়তো পরিষ্কার করি না, বা এখানে গ্রিজ বা মেরিল পেট্রোলিয়াম জেলি, বা এক কথায় আমরা ঠোঁটে যেগুলো লাগাই এগুলো এখানে দিবেন, তাহলে এই জিনিসটি আপনার ভালো থাকবে। এটার তো আরপিএম মিটার নাই, আমি আপনাদেরকে মিটারে দেখাইতে পারতেছি না। আগে আরপিএমটা একটু ফাস্ট করে দিবেন, 3 থেকে 4000 আরপিএমের মধ্যে আনুমানিক। তারপরে এয়ার স্ক্রু টাইট দিয়ে ধীরে ধীরে লুজ দেব।
আর তেলটা যখন অ্যাডজাস্ট করবেন হেডলাইট অন করে দিয়ে অ্যাডজাস্ট করবেন, কারণ হেডলাইট অন করে দিলে আপনার আরপিএমটা একটু স্লো হয়ে যায়। আর ক্লাসের ফ্রি ফিলে রাখবেন 7 থেকে 10-এর মধ্যে, মানে ফ্রি ফিলে যেটা আমরা বলি। তো ইঞ্জিনের সাউন্ডটা দেখুন, আপনার কোনো রকমের ঝিরঝিরি সাউন্ড নেই। আশা করি বুঝতে পারলেন। তো এই ছিল এই বাইকের 5টি মোস্ট সমস্যা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, মূল্যবান মতামত কমেন্টস করে জানিয়ে দিবেন, এবং আমার চ্যানেলে নতুন দর্শক হলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।